হ্যালো বন্ধুরা, দেখুন আপনারা আগে আমার ভিডিওতে দেখেছেন যে আমি আমার এই লুটিনো বাজরিগারটিকে আমার খাঁচা সব থেকে শয়তান বাজরিগার বলেছিলাম। তার আরেকটা কারণ আজকে দেখে নিন। আমি খাঁচায় রিংটা দিয়েছিলাম যাতে পাখিরা দোলনার মতো সেটি ব্যবহার করতে পারে, কিন্তু আজ সকালবেলা উঠে দেখি আমার এই লুটিনো বাজরিগারটি দড়িটা কেটে ফেলে দিয়েছে, তার খাবারের পাত্রে রিংটা পড়ে আছে এবং সে দড়িটাকে সুতোর মতো কেটে তাতে জড়িয়ে নিজেই ঝুলছে। ওকে রিংটা দিয়েছিলাম যাতে ওতে বসেও দুলতে পারে বা ওটা নিয়ে খেলতে পারে, কিন্তু এখন দেখছি ও রিংটার থেকে বেশি দড়িটা পছন্দ হয়েছে।